এইচআর ইলেকট্রনিক্স মানেই কিন্তু ওয়ালটনের যত গোমর আছে সবকিছু ফাঁস করে দাও। আর সবচেয়ে বড় কথা কই ভাই, টাকা কামাইতে ফিল্ডে আসিনি, ফিল্ডে আইসি ভাই সম্মান কামাইতে, ইজ্জত কামাইতে। টাকা আল্লাহ বহুত দিছে। কালারটা জোস না ভাই, অসাম অসাম। আর এটা হলো ভাই 348 লিটার হলো গ্রোস, 333 লিটার হলো নিট, 19 সিফটি ফ্রিজ। খুললা দেখেন ভাই, উপরে ডিপ নিচে নরমাল। এটা অনেক বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, অনেক বড় ভাই, এটা অনেক বড় ফ্রিজ। যারা বড় 386 GDEL মডেল নন ফ্রস্ট, 386 লিটার হলো গ্রোস, 328 লিটার নিট। এটা আমার ডিপ কিন্তু 40% আর আপনার নরমাল হলো 60%। হ্যাঁ, এটা হলো ডিপ নরমাল, ডিপ কন্ট্রোল করার লাগে আলাদা মিটার, ও যে ভাই নরমাল কন্ট্রোল করার লাগে আলাদা মিটার। এর আর কি একটু প্রিমিয়াম করছে, একটু বড় লিখা ভাবায় আর কি। আচ্ছা এই খুললা দেয় ভাই, এই যে ভাই এটা হলো টোটালি হলো পুরোটা ডিপ, আর এটা হলো নরমাল। আর যে লাইটগুলো ইউজ করছে না ভাই, এটা যদি আপনার ঘরে মনে করেন 12 ভাই ঘরে একটা লাগান, তাহলে পুরো ঘর ফর্স হয়ে যাবে। একটা আইনোজার সিস্টেম আছে এই যে, আচ্ছা আচ্ছা, এটা যখন চালু করবেন না, এটা দেখবেন একটা ব্লু কালার লাইটিং করে। হ্যাঁ, তখন এই জায়গায় মনে করেন হুটকি যদি রাখেন, হুটকি মাছ, গরুর মাংস, মুরগির মাংস, কাঁচা পাকাই না সব এক লগে রাখেন, তাও একটা খাবারের গন্ধ একটা খাবার যেমন ওটা একটা দেওয়াল রেডি করবো ভাই। এই দেওয়ালটার কারণে একটা খাবারের গন্ধ আর একটা খাবারে আপনার যাইতে দিব না ভাই। এই সব মানে অথেন্টিক প্রোডাক্ট আমরা সেল করি, আনঅথেন্টিক আরে ভাই সবাই অথেন্টিক প্রোডাক্ট সেল করে। যারটায় 12 বছরের সিল দেওয়া আছে ওইটাই অথেন্টিক, যেটা 12 বছরের সিল কাটা আছে ওটা অনঅথেন্টিক, ওটা বি গ্রেড ওয়ারেন্টি কার্ড। ঠিক আছে, এই যে বি গ্রেডের মাল যেটা আছে এটা আমি বিস্তারিত করে দেবে। বি গ্রেডের মালে এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবো, এই কার্ড এই জায়গায় সুন্দর করে লেখা থাকবো ডিসকাউন্টেড। এরপর ভাই এটারে খুলবেন, খুললে এই জায়গায় ভাই জল ছাপ তো বোঝেন, জল ছাপ দিয়ে হ্যাঁ লেখা থাকবো ডিসকাউন্টেড। এই জায়গায় লেখা থাকবো 3 বছর, এই বারকোডের নিচে লেখা থাকবো ভাই বি গ্রেড। ঠিক আছে, অন্য দোকান দেখেন দেখে আয়া কন যে ভাই এটা তো আরো 500 কম পাইছে, আপনি কি দিতে পারবেন? আমি যদি পারি হ ভাই ইয়েস দিতে পারবো, না পারি বললাম ভাই সরি ভাই মাফ করে দেন। যারা আমার কাস্টমার আছেন, যারা ফ্রিজ কিনতে চান, আমার ভাই, আমার মা, আমার বোন, সবার ক্ষেত্রে ভাই এই সেম গোমরটা আজকে আমি ফাঁস করে দিব ইনশাল্লাহ। তারপরে অফারের বিস্তারিত করে দিই। এইচআর ইলেকট্রনিক্স মানে কিন্তু ভাই ওয়ালটনের বিশাল ডিসকাউন্ট, ওয়ারেন্টি গ্যারান্টি ইস্যুটা করে দিই ভাই। ছোট ফ্রিজ হন, বড় ফ্রিজ হন, ডাবল ডোর লোন, সিঙ্গেল ডোর লোন, অনেক বড় লোন, নন ফ্রস্ট লোন, ডিপ লোন, যেটা লোন ভাই গ্যারান্টি সেম 12 বছর পর্যন্ত কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস আছে 4 বছর, হোম সার্ভিস ফ্রি আছে 1 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, অথরাইজ সার্ভিস 5 বছর। আর আমার এই জায়গায় 19% ডেলিভারি, ইভেন ঢাকা অ্যারাউন্ড জেনামন চাই হ্যানে হোক ভাই ডেলিভারি ফ্রি। আমার কোনো রেস্ট্রিকশন এরিয়া নাই। ছোট ফ্রিজ লোন, বড় ফ্রিজ লোন, যেটা লোন ভাই আপনার বাসা নিষ্পন্দ নিয়ে ইনশাল্লাহ আমি সুন্দর করে আপনারা বুঝাই দিই। আমার এর এক সাইজ বড় যেটা 9 সিফটি ফ্রিজ, ওই ডোরেমন ফ্রিজও আছে, ওটা রেট করে দেয়, ওটা 21,800 টাকা, ওটা 2 একে ইনশাল্লাহ পাই যাবেন। আর এটা যেটা আছে 1D4 GDEL মডেল, 157 লিটার গ্রোস ভলিউম, 144 লিটার নিট ভলিউম। আমি সব ভিডিওতে করে দিই ভাই আপনি 157 লিটার রাখতে পারবেন না, আপনি রাখতে পারবেন কম দা 144 লিটার। আবার একটা ফ্রিজ কিনবেন 144 লিটার যাইতে দিয়ে দেবেন তা না, হালকা একটু কম রাখতে হবে যারা জিনিসটা ভালো থাকে। ঠিক আছে, আর এটা হলো ভাই 60/40 একটা ফ্রিজ, খুললা দেয় ভাই বিশাল ফ্রিজ কিন্তু। হ্যাঁ, এটাও ভিতরে বিশাল, উপরে হলো ডিপ, নিচে হলো ভাই নরমাল। আর এটি যেটা আছে এটি কিন্তু ফ্লেক্সিবল। হ্যাঁ, এটি টাইম না আপনি খুললা লাইতে পারবেন। এটা রেট হলো ভাই আপনার 28,990 টাকা, 19% ডিসকাউন্ট দিলে আইবো আপনার 23,500 টাকা। 23,500 টাকা। হ্যাঁ, আর একটু করে দেবে আপনি খালি এই যে এইটা যেটা আছে না 19%, এটা হলো ভাই আমি গোমর ফাঁস করে দিছি 19%। তারপরও যে আপনি আইবেন, আইলে আর একটু সম্মানই ভাই আপনার আছে ইনশাআল্লাহ। ওটা ভাই গোপন, ওটা কিন্তু কম যেত না, আইলে কম। আর আয়া ভাই অবশ্যই আমার দোকানে আমার লগে এক কাপ চা খাইবেন, তারপর ওই গোমরে চা খাইবেন না 23,500 টাকায় বেশ মনে এর কমার দিতাম না। ঠিক আছে, আর এখন যেটা দেখবো এটা হলো 2A3 GDEL মডেল, মাত্র উঠাইছি ভাই, সুপার ইনটেক এখন পর্যন্ত খুলিও নাই। এটা হলো 2A3GDX মডেল ভাই, দুইটা এক লগে দেখামো। এটা 2A3GDX, এটা 2A3GDEL। ঠিক আছে, দুইটাই এই দেখেন 2A3 এটা হলো 213, এটা 176, এটাও ভাই 213 176, দুটোটা সেম মডেল সেম ফ্রিজ, শুধু ডোরের ব্যবধান আছে ভাই। সব ভিডিওতে কয়ে দিই এই যে যেটা বিট আছে ভাই, এই যে বিট, হ্যাঁ এটার কারণে ভাই দাম কম। এটার রেট হলো ভাই 33,990 টাকা, আমরা 19% সেল করলে 27,532 টাকা। আচ্ছা আচ্ছা। আর এটা যেটা আছে এটা হলো ভাই অনেক ভিডিওতে, এই যে রিসেন্টলি আমি একটা ভিডিওতে দেখছি কয় 35,290 টাকা, এরপর কয় 20% দেয় 28,300 টাকা। বুদ্দামি কথা ভাই, রেট 34,990 টাকা, 300 টাকা ঘন্টা বাড়া লাইছে। তো এটা হলো আপনার 34,990 টাকা, 19% ডিসকাউন্ট দিলে 28,331 টাকা। এই যে আমি খুলে দেয় ফ্রিজটা দেখান, এটা হলো 50/50 মডেল। হ্যাঁ ভাই, খুবই সুন্দর কিন্তু এই ফ্রিজটা না, 11 সিফটি 11 সিফটির ফ্রিজ,
খুবই জোস এই ফ্রিজটা, এবং ওয়ালটনের বিল কোয়ালিটি আমার ব্যক্তিগত ভালো লাগে। হ্যাঁ, আর এইগুলা যেটা আছে না ভাই, এটার ভিতরে যে কালার যেটা আছে, অনেকে মন করে কি ভাই এটা এত বেশি নরমাল আছে, এটাতে কালার লাগবে, এটার কালার লাগবে, এটা সব কালার আছে, মাটি কালার হইলেও আছে, স্বর্ণ কালার হইলেও আছে, যেটা কইবেন। আমার তো রঙও আছে ভাই, যদি ভালো না লাগে না আইকা এরপর আপনার তো বেশি ভাই, যেটা আপনার পছন্দ এরকম করে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, ঠিক আছে। আর এখন যেটা দেখবো, এটা হলো ভাই ছোটর ভিতরে সবচেয়ে লেটেস্ট একটা ফ্রিজ। এটা হলো ভাই 2B3 GDEL মডেল। ভাই GDEL বলতেই কিন্তু বিটলেস হইব, হ্যাঁ, এই যে ফ্রেমলেস হইব। অনেক টিভি আছে না যে ফ্রেমলেস কয়, মোবাইল আছে কয় ফ্রেমলেস মোবাইল, এজ লাইক ফ্রিজ গুলো এটা ফ্রেমলেস হইব। হ্যাঁ, এই আর এই যে একটা ডাইনামিক শেপ দিছে, আমি মাত্র বলতে নিছিলাম এটা কিন্তু ভাই ওই যে 1 লাখ টাকার ফ্রিজের ডিজাইন করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আর এটা হলো ভাই একটু মানে বড় 12.5 সিফটি, 223 লিটার হলো গ্রোস, 219 লিটার হলো নিট। এই যে ভাই এটা হলো ডিপ একটা লাইট আছে। হ্যাঁ, আর এই আরটি কুলিং সিস্টেমটা কয় হ্যাঁ এক্সট্রা বলে কুলিং যাইবো, এটা মিছা কথা ভাই। কুলিং যাইবো কিন্তু হ্যাঁ তো কারেন্ট নাই। আমার হলো বাস্তবে প্রমাণ হইতে হইব ভাই, কারেন্ট থাকতে হইব, তাইলে বুঝবো হ্যাঁ লাইনে হ্যাঁ কুলিং যাইবো। কারেন্ট যেহেতু নাই যাইবো না। এটা আজ লাইক কি ভাই একটা রিফ্রেশ করবো আপনার যে ডিপটা। আমরা নর্মালি যখন ফ্রিজ ঠান্ডা চেক দেই ভাই 2-3 মিনিট 4-5 মিনিট চেক দিয়ে কাস্টমাররা দেখায় এটারে বিদায় করে দিই। তো এটা কেমনে করি, যখন চেক দিব তখন কাস্টমাররা এই সাইডে হাত দেন। এই সাইড কিন্তু ঠান্ডা হইব না ভাই, ওইব এই সাইড ঠান্ডা, মেশিন এই সাইডে, এই সাইডেতে আস্তে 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 পুরোটা ঠান্ডা হইব। যখন ঠান্ডা হয়ে যাবো ভিতরে একটা ধুমার মতো রেডি হইব, তখন এই জায়গায় একটা রিপ্লেস মারবো, এই ধুমাটা লাগবে, হ্যান্ডে এটা বাড়ি খেয়ে আবার এটার ভিতরে যাওয়া যাইব। জাস্ট ফিচার হইলো এইটা, এক্সট্রা কোনো কুলিং টুলিং নাই, এটা বুয়া কথা। ঠিক আছে। আর এটার রেট হলো ভাই 37,790 টাকা। এটা 19% ডিসকাউন্ট দিলে 30,609 টাকা। 30,609 টাকা। হ্যাঁ, আর এটা কিন্তু ভাই 12.5 সিফটি। হ্যাঁ, অনেকে আসলে কি ওয়ালটনে কিন্তু সিফটি হয় না, ওয়ালটনের সব লিটার। অনেকে জিগায় জিগানে, এই জিগানটা আপনার একদম নর্মাল, কারণ আমরা সবাই কিনছি ভাই সিফটি হিসাব করে, লিটারে আহি নাই কোনো সময়। এই ফার্স্ট হলো ওয়ালটন লয়ে আইছে লিটারে, এই কারণে আমরা একটু কনফিউশন হই। তারপরে আপনি যখন কিনতে যাবেন তখন ফ্রিজটা আপনি অবশ্যই দেখে কিনবেন, আপনি খুললা দেখবেন হ্যাঁ আমার এটা হইব, ঠিক আছে, আমার ফ্যামিলি মেম্বার এতজন হইব, ওই ক্ষেত্রে আপনি কিনেন। সিফটিতে হিসাব করেন তাহলে যেমন 12.5 সিফটি কইছি ভাই, কোম্পানি আমার কইছে 12.5 সিফটি, কারণ এটা 15 সিফটি না, 12.5 সিফটি না, 8.5 সিফটি আমিও কইতারি না। আমি জানি ভাই লিটার, হ্যাঁ লিটার লেখা থাকবে এই লিটার। ওকে, এখন যেটা আছে এটা হলো দুইটা এক লগে দেখাবো। এটা হলো ভাই 1F3 GDEL, এটা হলো 1F3 GDEH। এই EH আবার নতুন ডিজাইন করতে হয় বললো। GDX যেটা কইছে ভাই এই যে সাইডে বিট হইব, হ্যাঁ, আর EL এ বিট ছাড়া, আর EH হইব ডোরের ডিজাইনটা অ্যাজ লাইক এমন হইব ভাই। এটা হলো ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট প্রোডাক্টের ভিতরে একটা। হ্যাঁ, এই আর এটার ভিতরে আরো কালার আছে, সবটাই ভাই কালার আছে, আপনার কালার নিয়ে কোনো সংকোচ নাই। আপনি আমার গোডাউনে যায়া দেখা পছন্দ করে কিনতে পারবেন। এটা ভাই 176 লিটার হলো গ্রোস, 163 লিটার হলো নিড, 1F3 GDEL মডেল, 10 সিফটি ফ্রিজ। খুলে দেবে 50-50। ও আচ্ছা, মানে এটা মানে ওয়ালটনের সবচেয়ে ছোটর ভিতরে 50-50, ছোটর ভিতরে 50-50। হ্যাঁ, এই না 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 ভাই 8 সিফটি একটা আছে না ডোরেমন ফ্রিজ, ওটাও 50-50। আর এটা হলো উপরে ডিপ নিচে নরমাল। আমি একটু বিস্তারিত করে দেবে, আমি নিচে ডিপের কোনো ফ্রিজ সেল করি না, আর নিচে ডিপের ফ্রিজের লেগে আমার ভাই কইবেন না, কারণ নিচে ডিপের ফ্রিজগুলো আমি সেল করে ভাই স্বাচ্ছন্দ্য বোধ করি না। ভাই ভিতরে দেখেন এটারও সেম, খুলে দেখেন সেম ফ্রিজ, একবারে সেম, ভিতরে স্পেস সব সেম, ডোরের ডিজাইনটা চেঞ্জ। আর ওয়ালটন ভাই সবাই কয় যে, আমি কিছু কিছু শোরুমে গেছি ভাই, এই কালারটাতে আইছি, হ্যাঁ, মানে এটার ভিত্তিতে আমার গোডাউনে এই কালার আছে। এখন কাস্টমার এটা দেখাইছি, এখন আবার এইটা কয় ভাই অন্য কোন কালার আছে, মানে গোডাউনে যে এটা পছন্দ করে লেছে, কয় না ওটা লেটেস্ট কালার, ওটার জন্য 500 টাকা বেশি। আমি এক শোরুমে যে আইটেম দেখাইছি, তো ওই কাস্টমার বিগত আবার আরেক ফ্রিজ কিন্তু আমার কাছে আইছে, তো কয় ভাই আপনারা কই জানি দেখছি, আমি কই ভাই ওই যে 500 বেশির ওই দোকানে আমার দেখছেন, কয় ভাই এটা কি আচ্ছা, আমি কই ভাই ওই জিনিসই আপনি লয়ে যান আমার, আপনি ওই 500 টাকা 1000 কম দিয়ে লয়ে যান, সমস্যা নেই। কিন্তু হ্যাঁ হয়তো বা আপনার থেকে লাভটা একটু কম হইতে আসলো, এই কারণে একটু বেশি দিয়ে আপনারটা বেশিটা লাভ করছে, এই তফাৎ। রেট করে দিই ভাই, এটা হলো 32,490, এটা 33,090 টাকা, এটা ডিসকাউন্ট 19% দিলে 26,500 টাকা, এটা বরাবর 27,000 টাকা। 27,000। আকর্ষণীয় ফ্রিজগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই এখন কি দেখবো? এখন যেটা দেখাবো এটা হলো ভাই 2B3 GDX। এক্স বলতে যে বিটিও ভাই, আগে গেছি এক্স বলতে বিটিও, হ্যাঁ, এটা 223 লিটার আর 219 লিটার হলো নিট, রাখতে পারবেন 219 লিটার। আর সিফটিতে কনভার্ট করলে 12.5 সিফটি ভাই, খুললা দেয় 50-50 মডেল। হ্যাঁ, অনেকে 50-50 আবার বুঝে না, 50-50 বলতে নরমাল আর ডিপ সমান সমান। অ্যাজ লাইক আপনার 5 জন ফ্যামিলি মেম্বারের লেগে ফেয়ার এনাফ এই ফ্রিজটা। এটা আবার আর্টিকুলিং সিস্টেম, এখানে হ্যাঁ, এটা হলো যে GDEL দেখাইছে ভাই 2B3 12.5 সিফটি, যেটা 30,609 টাকা ছিল। এটাই ভাই, এটাই হলো এটার ওল্ড ভার্সন, এটা হলো GDX মডেল, এই যে বিটালা। এটা আবার রেট হলো আপনার 37,490 টাকা, 19% ডিসকাউন্ট দিলে 30,312 টাকা। ওকে,
এখন যেটা দেখবো এটা হলো ভাই 3X7 GDEHDD দুটো এক লগে দেখবো এটা হলো ভাই 3X7 GDEL এই যে দেখেন এই ফ্রিজটা জোস ভাই, এটা কালারটাই মনে হইতাছে কি জুয়েলারি সে দিকে কালারটা জোস। হ্যাঁ এই দুইটা ভাই সেম ফ্রিজ, একটা হলো ডিডি বলতে ডিজিটাল ডিসপ্লে, একটা ইএল হলো ডিজিটাল ডিসপ্লে ছাড়া। এই যে ভাই আগে ইএলটা খুললা দেখাই, এটা তো সুন্দর, এই দেখেন ভাই। ও এটা তো বিশাল বড়। হ্যাঁ এটা হলো ভাই 17.5 সিফটির ফ্রিজ, এটা হলো 307 লিটার হলো গ্রোস, 301 লিটার নিট। অনেকে এই গ্লাস রে ভাই ডরায়, মনে করেন ভাঙে যাবে, এটা হারা দিনও ভাই ভাঙবো না, এটা হলো ফাইবার গ্লাস। হ্যাঁ এই যে গ্লাসটা ইউজ করছেন এই জায়গায় অনেকে এডিটও ডরায় যে ভাঙা যায়, এই দেন ভাই ভাঙে না, ভাঙবো না কিন্তু। হ্যাঁ আর এটা যেটা আছে এই সেম জিনিসটাই এটা ডিজিটাল ডিসপ্লেতে করে আনছে, এটাও খুললা দেবে, জিনিস একই রকম, শুধু ডোরের ডিজাইনটা আর অ্যানালগটারে এটা ডিজিটাল করে আনছে, এই তফাৎ, আর কোনো তফাৎ নাই। আর এই যে একটা এক্সট্রা ফিচার আছে এটা কয়ে দেই ভাই, এই যে নরমাল যে ফ্রিজটা আছে না এটার ভিতরে দেন এই যে ভাই বাংলা বাড়ানি কমানি ঘুরামো খালি। হ্যাঁ আর এটা যেটা আছে দেখেন এটা নাই, বুঝে ভাই দেখেন। ও আচ্ছা খালি লাইটটা আছে, মানে এটার কামটা কি এই জায়গায়, এই যে ভাই দেখেন এই জায়গায় সেট লেভেল হ্যাঁ 1 থেকে 5 পর্যন্ত, আর ওটা 7 পর্যন্ত আছে, যে 2 কই গেছে, মানে অনেক জিগেলে ভাই কই তারা না বা দিছে কোম্পানি মন যাইছে দিছে এরকম কয়, জানে তো না ভাই কইবো কেমনে। এটা হলো সেট লেভেল যেটা আছে না 1 2 3 4 5 এই জায়গাতে যেমন। আর আমরা যখন ভাই আমরা তো বাঙালি মানুষ অনেক যাইতা মাইতা রাখি, এটা হলো আমরা মানে মানুষের দেই কম খাই বেশি, এই কারণে রাখি বেশি। তো এটা যখন রাখবেন তখন তো ঘাইমা যাবো, তখন গন্ধ হয়ে যাবো, খাইতে পারবেন না, তখন লাভ হইলো কি রাখা দিয়ে তখন ভালো না। এই কারণে ভাই কোম্পানি বাংলাদেশি প্রোডাক্ট না, এই কারণে এই চিন্তা করে আবার একটা এক্সট্রা ফিচার আনছে ভাই, এই যে বুস্ট কুলিং। আপনি এই যে প্রেস করবেন তখন এই জায়গায় 5 থেকে 7 যাবো, তখন এটা অনেক বেশি ঠান্ডা দিয়ে থাকবো। ওই ক্ষেত্রে ভাই ইনভার্টার টেকনোলজি এটা কাজ করবো না, কারণ যেহেতু আপনার নন স্টপ এটা চলতে থাকবো, এই কারণে ইনভার্টারটা কাজ হবে না, ওইখানে বিদ্যুৎ বিলটা সামান্য একটু বেশি আইব এই। আর ইনভার্টারের কারণে ভাই বিদ্যুৎ বিল কম আসে এই। আর এটার রেট হলো ভাই এটিতে ডিসকাউন্ট হলো অনেক ভিডিওতে দেখছি ভাই 14 দেয় 15 দেয়, আমার এই জায়গায় 16 এক বেশি। আপনি এটা 16% ডিসকাউন্ট দিলে 40,700 টাকা। আচ্ছা আর এটা ভাই 45,490 টাকা, এটা 19% ডিসকাউন্ট দিল 36,882 টাকা। আচ্ছা এই 36,882 টাকা এই ফ্রিজটা আপনি পাইবেন। আর এই 50-50 কিন্তু ভাই সবটা হলো 50-50। ওয়ালটন বেশিরভাগ বানায় 50-50 ভাই, 60-40 বানায় না, কারণ সবার একটু ডিপটা একটু বেশি লাগে এই। আর এখন যেটা দেখবো এটা হলো ভাই 2E0GDX মডেল, আমি খুলে দেয়, এটা হলো 250 লিটার হলো গ্রোস, 244 লিটার হলো নিট। ও আর্টিকুলিং সিস্টেম আছে, ওই যে ভাই ভেজিটেবল বক্সটা স্বচ্ছ চাচের। হ্যাঁ এই আর উপরে ডিপ নিচে নরমাল, আমি বারবার করে নিচে ডিপের কোনো ফ্রিজ সেল করি না, সব উপরে ডিপের ফ্রিজ সেল করি। হ্যাঁ আর এটার রেট হলো ভাই আপনার 40,490 টাকা, 19% ডিসকাউন্ট দিলে 32,992 টাকা, মানে অলমোস্ট 33,000। কিন্তু ভাই আরেকটু আছে, আপনি যে রেটটা কইতাছে অ্যাজ লাইক এই রেডি যে আমি আপনার রাখবো এমনটা কিন্তু না, আপনি আইবেন আপনার জন্য ইনশাল্লাহ সম্মানই আছে। আর ওই ক্ষেত্রে ভাই টাকায় মনে করেন 50 থেকে 100 টাকা যাই দিয়ে দিমু, কিন্তু যে সুযোগ সুবিধা দেবো ওয়ারেন্টি কার্ডের ভিত্তিতে ওইটা ভাই হবে কম যাবো না, কইলে ভাই কোম্পানি মামলা করে দেবো। ওইটা আপনি আইবেন, আপনি আমার লাগে চা খাইবেন, আপনারা ভাই ওই যে সুযোগ সুবিধাটা আপনি করেন ভাই আরো 500 বেশি লোন, আমার যে সুযোগটা করে দিচ্ছেন এই কারণে আপনারা 500 গিফট। আর এটা হলো 244 লিটার হলো গ্রোস, 220 লিটার হলো নিট, রেট হলো ভাই 39,790 টাকা, এটা ডিসকাউন্ট দেয় রেট আইব 32,200 টাকা। 32,200 টাকা, কিন্তু প্রিমিয়াম আছে, একদম প্রিমিয়াম ভাই, দেখেন না একেবারে পুরো লেটেস্ট কন্ডিশন গুলো প্রিমিয়াম। এটা ওয়ারেন্টি কার্ড ভাই নাই, এটা বেচ চালাইছি, এটা সানার পার যাবো, সরি সানার পার না হাসনাবাদ যাবো, আমার এক ভাই কিনছে। আচ্ছা আপনার পছন্দের ফ্রিজ? হ্যাঁ না আমার পছন্দ আর একটু চেঞ্জ হয়ে গেছে ভাই, আমার পছন্দ আর একটু বড় হয়ে গেছে, ওটাও আছে দেখাবো আপনারে। এটা তারপরে ভাই এটা হলো আপনার এইসব ফ্রিজ দেখলেই মনে হয় কি ভাই বড়লোকিয়া ফ্রিজ, মানে বড়লোক যারা আছে হেরা কিনবো এই ফ্রিজ, কিন্তু এই ফ্রিজটা ভাই আমি যারা করে দিব আপনাকে জীবন ভাই গরিবের ঘরেও থাকবো ডাবল ডোর, এই সিস্টেমে আনছি। অনেকে কয় এটাতে পার্সেন্টেজ দিছে কম, দিতারি না দিচ্ছি, এই তো কষ্ট আছে লাভ কম, এই সে বুকি ঝুঁকি দেয় ভাই। আপনি এই ফ্রিজটা আমার তো 19% কিনতে পারবেন, 19%। আবার অনেকে ডাবল ডোর একটা ব্যানার এলে 1,000 না 5,000, তাতে আমার কি ডেলিভারি তো ফ্রি। ঠিক আছে অনেকে কয় ভাই এরকম, তো ডেলিভারি ফ্রি দেয় না, আমার কাছে ডেলিভারি ফ্রি। এটা মডেলটা হলো আপনার 5F3 GDEL ডিডি মডেল, ডিজিটাল ডিসপ্লে। আর আরেকটা ডিডি আছে এটার ভিতরে ভাই, এই জায়গায় এই যে দেন স্মার্ট কেয়ার একটা সিস্টেম আছে, এই জিনিসটা ভাই থাকবো না, কারণ এটাই আপনার এটা একবারে লেটেস্টটা, অনেক সবাই ভাই সব আপনার কাছে লেটেস্ট থাকে, আর মানুষের তো সব পুরান থাকেনি না ভাই, সবার থেকে লেটেস্ট থাকে। অনেকে একটু ব্যাকডেট আইন নালায়, ওটা আসলে হ্যাঁ বুঝে না কোম্পানি দিয়ে লায়, ঠিক আছে এই। কিন্তু এইটা হলো স্মার্ট কেয়ার দেওয়া আছে, এটা হলো আপনার সফটওয়্যার দিয়েও চলবো।
আপনি এটা রাখা সৌদি আরব গেছেন গা, ওই সৌদি আরবের ওই সফটওয়্যার দিয়ে আপনি এটা চালাই পারবেন সিস্টেম এটা। আর এটা হলো ভাই 563 লিটার হলো গ্রোস, 501 লিটার হলো নিট। এই জায়গায় হলো ডিজিটাল ডিসপ্লে ভাই, পুরাটা হ্যান্ড টাচে কন্ট্রোল, ডুয়েল কন্ট্রোলার বলতে হ্যান্ডটা একটা কন্ট্রোলার, আপনার সফটওয়্যার একটা কন্ট্রোলার। আর উপরে কোনো এটার সিস্টেমই নেই ভাই, দেখেন ভিতরে কোনো সুইচ টুইচ নাই যে কন্ট্রোল হইবে, এটা সব বাইরের থেকে কন্ট্রোল খুলে দেবে দেখেন। অসাধারণ ফ্রিজ, পুরাটা হলো ভাই ডিপ, আর এই পুরাটা হলো নর্মাল। আপনি যেমনি মন চাই এমনি ডিপ ইউজ করতে পারবেন। এটার রেটটা হলো ভাই আপনার 96,990 টাকা, 19% ডিসকাউন্ট দিলে 78,500 টাকা, 78,500 টাকা, রাইট 500 টাকা, রাইট। হ্যাঁ, এটা 3B0GD-EL, এটা 3B0GD ENDD। ENDD বলতে এই যে ভাই ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে। আর এগুলাতে ভাই পার্সেন্টেজ কিন্তু 16, আর এটা পার্সেন্টেজ 19। এটা কিন্তু ইনভার্টার। এটা হলো মডেল 3B0GD ENDD, এটা 3B0GD-EL। এটা 341 লিটার, এটা 341 লিটার, নিট 320। এরপর হলো ভাই এটা হলো 18 সিফটি, এটা হলো 18 সিফটি ভাই, দেন খুলে দেখাই। ও ফ্রিজ তো অনেক বড় ভাই, অনেক বড় ফ্রিজ। আর এই যে ভাই ডাবল ডোরের একটা ফিচার এটা দিছে, ডাবল ডোরের ফিচারটা এখানে দিয়েছে, হাইলো এই। আর উপরে ডিপ নিচে নরমাল। আর এগুলো কিন্তু ভাই ফ্লেক্সিবল, হ্যাঁ এই দেন আস্তে করে খুলে আবার, হ্যাঁ এগুলো খোলা যায়, হ্যাঁ এটা সব ফ্লেক্সিবল। সেম জিনিস এটার ভিতরে একই, শুধু ডিজিটাল ডিসপ্লে, ওটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া, তফাৎ এতটুকু, আর কোনো তফাৎ নাই ভাই। প্রাইস কোনটার কত ভাই? এটা হলো আপনার 47,990 টাকা, 19% দিলে 38,800 টাকা। আর এটার রেট হলো ভাই 48,490 টাকা, 16% দিলে 40,700। ভাই একটা গোমর আইন এদিকে আইন, এটার ডিসপ্লেটা দেখান একটু, কত আছে? 341, হ্যাঁ, আর 320 রেট কত গেছে ডিসকাউন্ট দিয়া? 40,700। ভাই আজকে সব করে দেবো, সব। এটা কত ভাই? 307 আর 301। এটা ছোট, ওটা বড়, তফাৎ এটা না। এটার রেটও ভাই 40,700, ওটার রেটও 40,700। অনেকে কয় তাইলে এটার রেট 40,700, ছোটরা বড়টার রেট 40,700 কেলে গোমর কি না? ওটা ভাই আগে বেরিয়েছে, ওটার রেটটা কোম্পানি আপডেট করে, এই জন্য 48,490 টাকা আছে। এটা লেটেস্ট করে আইছে, এর লেগে এটার রেটটা একটু বাড়ায় রাখছে, 48,490 টাকা। এখন আপনার যেটা মন চায় আপনি এটা কিনবেন, ছোট কিনবেন না বড় কিনবেন, আপনার ব্যক্তিগত ইচ্ছা। আমার ভাই প্রেশার দিব অনেক, তারপর আমি কয়ে দেবো ভাই এটা আপনি ওয়ালটন ফ্রিজ যে কিনলেন, এটা একটা রেজিস্ট্রেশনের অপশন আছে ভাই। সেন্টারে লিয়ে গেলে আপনি যখন এটা বারকোড স্ক্যান করবো, দেখবো এটা আপনার নামেই নেই, এটা এই নামে, ওয়ারেন্টি ইস্যু নেই। ওই ক্ষেত্রে কি হয়, আপনার সার্ভিসে একটু ঝামেলা হইতে পারে, ঠিক আছে? সো আপনি অবশ্যই রেজিস্ট্রেশনটা করে নেবেন, তাহলে আপনার জন্য বেটার হবে। এটা হলো ভাই 3D8GD-EL মডেল, ইনভার্টার টেকনোলজি, 300 কালারটা জোস নাবে। আর এটা হলো ভাই 348 লিটার হলো গ্রোস, 333 লিটার হলো নিট, 19 সিফটি ফ্রিজ। খুললা দেখেন ভাই, উপরে ডিপ নিচে নরমাল। এটা অনেক বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, অনেক বড় ভাই, এটা অনেক বড় ফ্রিজ। যারা বড় ফ্রিজ নিতে যাচ্ছেন এটা কিন্তু এটা নিতে পারেন। আর এটার রেটটা হলো ভাই আপনার 50,990 টাকা, ডিসকাউন্ট দেব হলো 40,665 টাকা, 40,665। হ্যাঁ। আর এখন যেটা দেখবো এটা হলো ভাই 386GD-EL মডেল, ইনভার্টার হইলে কিন্তু ভাই এই যে এখানে গায়ে লেখা থাকবে ইনভার্টার। 386GD-EL মডেল, নন ফ্রস্ট, 386 লিটার হলো গ্রোস, 328 লিটার নিট। এটা আমার ডিপ কিন্তু 40%, আর আপনার নরমাল হলো 60%। হ্যাঁ, আর এই হলো নন ফ্রস্ট ফ্রিজের জাতিলা একটা সমস্যা, ডিপটা ছোট। যেই কোম্পানির মন যে এই কোম্পানির কিনেন ভাই, ডিপ ছোট হইব। হ্যাঁ, আর এই জায়গায় একটু ইংলিশ পদ্ধতি দিব, এই যে ভাই হ্যাঁ এমনি করে আইসটা খাইতে পারবেন, আবার এমনি করে ডাইলটাও খাইতে পারবেন। আর এই নন ফ্রস্ট ফ্রিজের একটা মজার বিষয় আছে ভাই, এটা কন্ট্রোলার হয় দুইটা। একটা হলো ডিপ কন্ট্রোল করার লাগে আলাদা মিটার, ও যে ভাই নরমাল কন্ট্রোল করার লাগে আলাদা মিটার। এটা আর কি একটু প্রিমিয়াম করছে, একটু বড় লিখা ভাবায় আর কি। এই আর এটার রেট হলো ভাই 60,990 টাকা, 19% ডিসকাউন্ট দিলে 49,400 টাকা। আচ্ছা, তারপরে কোনটা দেখবো? এখন যেটা দেখবো এটা হলো ভাই 2N5GD-EL মডেল, ভাই দুইটা এক লগে দেখাবো। আর এটা হলো 3A2GD-EL মডেল, দুইটা এক লগে দেখাইলাম কি লেগা ভাই, দুটোটার দাম সেম। আচ্ছা, এটা ভাই দেখেন ইনভার্টার, এটা নন ইনভার্টার, এটা 50-50, এটা 60-40, তফাৎ এতটুকু। এটা হলো 312, এটা 316, এটা 290, এটা 295, বাস এতটুকুই। এটা হলো 2N5GD-EL মডেল, এটা 3A2GD-EL মডেল, এটা 16.5 সিফটি, এটা 17 সিফটি। এই যে ভাই আলা খুললা দেয় জিনিসটা। ও আচ্ছা, এই যে ডিপটা হলো একটু ছোট, নরমালটা একটু বড়। অনেকের আছে ভাই আমার বাসায় একটা ডিপ আছে, আমার নরমালটা একটু বড় লাগবে, হ্যাঁ এটা নিবেন, ঠিক আছে? এই আর কালারটা ভাই দেখেন, কালারটা অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, ভাই আমার অনেক পছন্দের কালার। আবার অনেক ভিডিওতে দেখছি ভাই কয় আমি সব সলিড কালারই রাখি, তাহলে ফুলালা নিব কে? আমার তো ফুলালা পছন্দ, আমার তো এটা পছন্দ না। আপনার তো সলিড কালার পছন্দ, আমার আরেক বাইরে তো এটা পছন্দ। সব মিলাই জিলেই রাখতে হয়, সব এক কালার রাখলে তো আর হইব না। তার এটার রেট এটাও খুলে দেয় ভাই
দেখেন একই রকমের সব জিনিস সব সেম। এটা কি ডিপটা হলো 50 হ্যাঁ রাইট, আর সব সেম, ডোরের ডিজাইনও সেম ভাই। এই যে দেখেন অ্যাজ লাইক এই যে শেপটা, এই শেপটা সব সেম। এটা হলো ভাই ৪৫,৯৯০ টাকা, এটাও ৪৫,৯৯০ টাকা, এটা 19% ৩৬,৮০০, এটা 19% ৩৬,৮০০। তফাৎ এতটুকু, দামের ব্যবধান সব সেম। একটা 50-50, একটা 60-40, যার 60-40 লইতে মন চাইলে লইবেন, যার 50-50 লইতে মন চাইলে লইবেন। আর এখন যেটা দেখাবো এটা হলো ভাই 2H2 GDEL মডেল। এটার ভিতরে আবার ইনভার্টার হয়, এটা ইনভার্টার না, ইনভার্টার হলে ভাই হ্যান্ড স্টিকার থাকবো, এই জায়গায় আল্ট্রা এনার্জি সেভার দেওয়া থাকবো, ঠিক আছে। এটা হলো নন ইনভার্টার, 5 স্টার এনার্জি রেটিং দেওয়া। আর এটা হলো ভাই খুলে দেয়, এটা একটা আছে না যে ছোট্ট মরিচের জাল বেশি, বিষয়টা কিন্তু এরকম ভাই। এটা আচ্ছা দেখেন খুলে দেন ভাই, উপরে ডিপ নিচে নরমাল। এটা অনেকে 50-50 কয়ে বেচ চালায়, আসলে এটা 50-50 না, 60-40, ঠিক আছে। 60-40, হ্যাঁ কালারটা ভালো, কালারটা জোস। এটার ভিতরে আর সলিড কালার চাইলে আছে, অন্য কালার চাইলে আছে ভাই। কালার আমার কাছে স্বল্পতা নেই, অনেক কালার আছে, আপনার যেটা ভালো লাগে আপনি বাইছে নিতে পারবেন। এটা রেট হলো ভাই 41,990 টাকা, এটা 19% ডিসকাউন্ট দিলে আইবো আপনার 34,000 টাকা। এটা হলো ভাই 2D4 GDEL মডেল। আমরা 2D4 GDEH দিয়েছিলাম, এই যে এই জায়গায় একটা ডিজাইন আছে, এটা হলো ডিজাইন ছাড়া, জিনিস সব সেম, ভিতরে হুবহু সেম ভাই। খুলে দেয়, এই যে দেখেন উপরে ডিপ নিচে নরমাল। এটা হলো ভাই 13.5 সিফটি। আচ্ছা, এটার অনেকে 50-50 করে চালা দেয়, আসলে 50-50 সিফটি ফ্রিজ এত বড়। এটা ভাই লম্বা, এটা আর আমি শ্বশুর বাড়ির ফ্রিজ নাম দিছি ভাই, কেলে জানেননি? মনে করেন যে শ্বশুর বাড়িতে একটা জিনিস দিব, দিলে বড় দেখা যায় দিব, আসলে ভিতরে মাল মশলা কম, ছোড়ো, তো এটা দেখা যায় বড়, এই কারণে দেখলাম এই বাবা রে কত বড় ফ্রিজ দিছে, এই কারণে শ্বশুর বাড়ির ফ্রিজ নাম দিচ্ছি। আর এটার রেট হলো ভাই আপনার 39,090 টাকা, ডিসকাউন্ট দেবে 31,652 টাকা। 31,652 টাকা। এখন আমি আরেকটা কয়ে দেবে, আপনি এই ফ্রিজটা আমার থেকে কিনছেন, হ্যাঁ, এখন দেন এই ফ্রিজে আমি সবটাই তক্তা রাখছি 6 ইঞ্চি। আপনি যখন কিনবেন না, তখন আপনি বলেন কি ভাই আমি হ্যান্ডে নিব না, আপনি গোডাউনাতে দেন, ওকে ডান দিলাম গোডাউনাতে। যখন গোডাউনাতে দিব তখন তো ভাই এটা আমি আর তক্তার উপর উড়াম না, তখন কি করবো বাইরে না হালামো। তখন অনেক কাস্টমার কয় এই ভাই আপনি তো বাটপারি করছেন, আমি হাই হাই কি কর কেমন করছি, কয় কি এই যে এটা বড় এটা ছোট, আমি কি এটা ভাই টেপ রাখছি, মানে মাইপা নিবেন, মাইপা নিবেন। অনেকে চোখের দেখা মনে করেন, অনেকে বিশ্বাস করেন না ছোট লাগে, কারণ এটাও যখন আমি 6 ইঞ্চি তক্তাতে নামা দেবো তখন ভাই এটাও ছোট লাগবো। অনেক কাস্টমার আছে আয়া এটাও এটা মাপও কয় না, হেনও কোনো সমস্যা আছে, আমি কই তাহলে এই ফ্রিজটা নামায়া ওই ফ্রিজের লগে নিয়ে খাড়া করা দেয়, দেন ঠিক আছে নি? হ ঠিক আছে ভাই, ভুলে এসে। এখন যেটা দেখাবো এটা হলো ভাই দুটো এক লগে দেখাবো, এটা হলো 3A2 GDEN DD বলতে এই যেটা ভাই ডিজিটাল ডিসপ্লে। আর এই যে ভাই আরেকটা আছে 3A2 GDEN XX বলতে কি ভাই এই যে হ্যাঁ ইএন মডেল রইব, কিন্তু এটা ডিজিটাল ডিসপ্লে না, ভিতরে কিন্তু সব সেম ভাই। এই যে দেখেন ভিতরে সব সেম, এটা তো 50-50, এটা 50-50 ভাই, উপরে ডিপ নিচে নরমাল। এই যে এইগুলা যেগুলা নতুন আইছে না ভাই, এগুলাতে ডাবল ডোর ফিচারগুলো দেওয়া আছে। এই যে ভাই এটাও দেখেন ভিতরে স্পেস সব সেম, A to Z, কোনো ব্যবধান নেই। এটা কিন্তু ফ্লেক্সিবল ভাই, খুলে ইউজ করতে পারবেন। এটার রেট হলো ভাই 16% ডিসকাউন্ট দিলে 40,300 টাকা। আর এটা ভাই আমি আপনারে কই, এটা যদি 40,300 টাকা কিনেন আর 400 টাকা বাড়ায় আপনি ইনভার্টার 3B0 লইতে পারেন 341 লিটার একটা, তাহলে আপনি এটা কেন কিনবেন? তো এইটা এলে এই কথা কইছি দেখে এটা আমি বাইতে লয়ে যাবো চালাইতে, এটা ভাই আপনার ভালো লেগে গেছে, আর আপনার যেটা পছন্দ আপনি এটাই কিনে, সমস্যা নাই। এটা হলো 40,300, আর হলো ভাই ডিসকাউন্ট দিয়া এটা 46,490 টাকা, 19% ডিসকাউন্ট দিলে 37,665 টাকা। আর এখন যেটা দেখবো এটা হলো ভাই 3D7 GDEL মডেল। ভাই কালারটা দেখেন, কালারটা অনেক অসাম একটা কালার, সুন্দর, যারা হালকা ডিজাইনের মধ্যে চায়। হ্যাঁ এটা আমরা কই রেইনবো কালার। এটা ভাই ছোট ছোট শোরুম যেগুলো আছে না, এগুলাতে এটা রাখে না, কারণ রাখে না গেলে ভাই এটা হলো দেখতে মনে করেন ভুট্টা ফ্রিজ একটা দুইটা জায়গা খায় থাকে, এই কারণে রাখতে চায় না। কিন্তু এটা খুব রানিং মাল ভাই, এত বড় ফ্রিজের ভিতরে 50-50 এটা কিন্তু নরমালি হয় না, ঠিক আছে। এইটা হয়, এটা 50-50 ভাই, খুলে দেয়। ও আচ্ছা আচ্ছা, এটা 50-50। ও এখানে আবার লাইট দেওয়া আছে, এটা লাইট দেওয়া আছে। হ্যাঁ নিচে ডিপ, সরি উপরে ডিপ নিচে নরমাল। আর ডোরের দোকান ময়না আছে, যেটা ভালো লাগে এটা রাইকা রেখে খাইতে পারবেন, আছে। আর এটা হলো ভাই 48,690 টাকা, এটা আপনার 19% ডিসকাউন্ট দিলে আইব আপনার 39,600 টাকা। 39,600 টাকা। আবার ভাই কালারটা দেখেন, করা একটা কালারটা সুন্দর জোস না। এখন অনেকে আমি দেখছি অনেক ভিডিওতে মনে করেন একটা ফ্রিজ 6 মাস ব্যস্তারা নেই, তাই কি করছে যখন ভিডিও করছে, এ রে আমার তো দিলের অনেক কাছের এই জিনিসটা, আমার এত ভালো লাগে, আমার পছন্দের এই ফ্রিজটা, তো দোকানদারের পছন্দ চিন্তা করে লয়ে জায়গা। তো আসলে ভাই আপনার যেটা পছন্দ আপনি এটা কিন্তু কিনবেন, আপনি কোনো দোকানদারের পছন্দে কিনবেন না। এটা ছোটর ভিতরে একটা খুবই সুন্দর একটা ফ্রিজ, এটা ভাই সচরাচর সব শোরুমে দেখবেন না। এটা হলো ভাই এত ছোটর ভিতরে নন ফ্রস্ট কোনো কোম্পানি করে না, এই ওয়ালটন করছে এত ছোটর ভিতরে নন ফ্রস্ট। এটা হলো ভাই 217 লিটার 2A7 GDEL মডেল। আমি খুলে দেয় ভাই, এই যে ভাই এটা দেন
ও আচ্ছা, মানে একবারে ছোটর ভিতরে সব দিয়ে দিছি। নন ফ্রস্ট, এটা কিন্তু ভাই নন ফ্রস্ট অনেকে কয় ভাই নন ফ্রস্ট আর ডিফ্রস্টটা কি? ডিফ্রস্ট যেটা আছে এটা হলো ভাই বরফ জমবো, আর নন ফ্রস্ট যেটা আছে এটা কোনো বরফ জমবো না, এটা গ্যাস। আবার অনেকে কয় যে ভাই এটা গ্যাস কি ইউজ করছে, ওয়ালটন যত ফ্রিজ আছে বর্তমানে লেটেস্ট যত ফ্রিজগুলো আছে এই সবগুলা গ্যাস হলো R600A গ্যাস, ঠিক আছে ভাই। 39,990 টাকা, এটা 19% ডিসকাউন্ট দিয়ে আমরা সেল করি 32,400 টাকা। 32,400 টাকা। এমনকি এটা আপনার পছন্দের ফ্রিজ? হ্যাঁ ভাই, যত আপডেট হয়ে আমার খালি পছন্দ হয়ে যায়, আর আমি বাইক থেকে কমে নেবো। আসলে ভাই সবচেয়ে বেশি ভালো কথা কি জানেন, আপনাকে ভালোবাসা যখন বেশি থাকবো তখনই আমার বাইকতে নেবো। আমি ভাই চাইলে কিন্তু আপনাকে দোয়া ভাই নিতারি, কিন্তু আমার মার একটা ফ্রিজ আছে, ওটা হ্যার যে ইমোশন কাজ করে ওটার ভিত্তি, এই কারণে ওটা হালায় না। আমি ওটা হালা দাও হালায় না, আমি এটা নিবো এই কারণে, ওটা হালায় না দেখে ভাই নিতারি না। মানে 30 বছর আগের ফ্রিজ তো ওটার ভিতরে একটা মায়া জন্মে গেছে, এই কারণে ভালায় না। কিন্তু যেদিন হালা দেবো ওদিন ইনশাল্লাহ ভাই এটা আমার মারে আমি গিফট করবো, অবশ্যই গিফট করবো। আর এই ফ্রিজটা দেখতেই মনে হচ্ছে ভাই 2 লাখ 2.5 লাখ টাকার একটা ফ্রিজ, কিন্তু এটাও আমি লাখের নিচে দিয়ে দেবো ভাই, লাখের নিচে। অনেক ভিডিওতে দেখছি আমি, অনেক দাম কইছে, যেটা আমি কমু না। এটা অনেকে আবার কয় যে আপনি আসলে 100 টাকা কম দেবো, 0.5% বেশি দেবো, কম দেবো। আবার আপনি ওইসবে যান যে 0.5%, 2%, 1% কমলে এরপর আমার দেওয়া নাই ভাই, ওখানে এত পার্সেন্ট কম দেয়, রেট তো এত কইছে। আর আমি জিনিয়নটা দিয়ে রেট দেখবেন ওখানে আরো 2000 কম, তাহলে হ্যাঁ কি 0.5% কম দিছে। সো এরকম। আর এটা মডেল হলো 6A9 GDSDD মডেল। এই যে ভাই এই জায়গায় এটা একটা ডিজিটাল ডিসপ্লে আছে, আর এই জায়গায় একটা ভাই এই যে লাইট, এই জায়গায় কিন্তু ভাই তলদা দেখা যায়, এই যে দেন। অনেকে মনে করে কি নপুরা লাইট, আসলে নপুরা লাইট না, জার্মানি লাইট কিন্তু ভাই। এটা যে লাইটিংটা করবো না, অনেকে আছে চোখ ব্যথা করার লাইটিং না, এটা সুইট একটা লাইটিং করবো, খুবই জোস একটা লাইটিং করবো। আর এই জায়গায় ভাই ডিজিটাল ডিসপ্লে করা, এই জায়গায় আপনি সামার ইউজ করলে সামার লেখা উঠবো, উইন্টারে ইউজ করলে উইন্টার লেখা উঠবো, ডিপে কত টেম্পারেচার চালাইতেছেন লেখা উঠবো, নর্মালে কত টেম্পারেচার চালাইতেছেন লেখা উঠবো। এরপর এই জায়গায় যে সুপার কুল মোডটা আছে, ইভেন SBH এর ফিচার আছে, 3D AMOS ইনভার্টার আছে, খুললে দেয় ভাই। এই যে ভাই এটা হলো টোটালি হলো পুরোটা ডিপ, আর এটা হলো নর্মাল। আর যে লাইটগুলো ইউজ করছে না ভাই, এটা যদি আপনার ঘরে মনে করেন 12 ভাই ঘরে একটা লাগান, তাহলে পুরো ঘর ফর্স হয়ে যাবো। আর এই ফ্রিজটা কেমন আলোকিত করবো আপনার ঘরটা, সেই একটা আলো হইব ভাই। আর এই যে কইছিলাম না ডাবল ডোরের ফিচারটা, এই যে ভাই ডাবল ডোরে দেন, হাইলো দেওয়া ডাবল ডোরের ফিচার, এই থিকনেসটা দেন ভাই, অনেক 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 থিকনেস। এটা সেল হয়ে গেছে, তারপর আমার স্টকে ভাই আরো আছে, আপনি যাচাই বাছাই করে কিনতে পারবেন। হ্যাঁ, এটা হলো পুরাটা ভাই ডিপ, এটা পুরাটা নরমাল। আর এই যে একটা মজার বিষয় আছে কি ভাই, এই যে দেখেন এখানে একটা আইনোজার সিস্টেম আছে, এই যে আচ্ছা আচ্ছা, এটা যখন চালু করবেন না, এটা দেখবেন একটা ব্লু কালার লাইটিং করে। হ্যাঁ, তখন এই জায়গায় মনে করেন হুটকি টুটকি যদি রাখেন, হুটকি মাছ, গরুর মাংস, মুরগির মাংস, কাঁচা পাকাই না সব একলগে রাখেন, তাও একটা খাবারের গন্ধ, একটা খাবার যেমন ওটা একটা দেওয়াল রেডি করবো ভাই। এই দেওয়ালটার কারণে একটা খাবারের গন্ধ আর একটা খাবারে আপনার যাইতে দিব না, এই ফিচারটা এটা দেওয়া আছে। আর এটার মডেলটাও কইলাম ভাই 6A9 GDSDD মডেল। হ্যাঁ, এই প্রাইসটা কত আসবে? এরা ভাই রেট হলো 1,13,990 টাকা। জবান যেহেতু দিছি ভাই লাখের নিচে দেবো। অনেক ভিডিওতে দেখছি কয় আমি এই রেটটা বলতাম, আপনার ভিডিওর জন্য এই রেটটা কইছে, আসলে না, ওখানেও ভাই 96-97 হাজার কইছে, কিন্তু আপনি আমার তো হলে একদম ফুল অ্যান্ড ফাইনাল 93,000 ইন্ডিয়া, মানে 93,000 টাকা। 93,000 টাকা এই আকর্ষণীয় ফ্রিজটা পাইবেন। ইভেন ডেলিভারি ভাই ফ্রি, ডেলিভারি লেগে একটিও লাগবো না, বাসার নিষ্পন্দ দিয়ে অ্যারাউন্ড উত্তরা হোক, মিরপুর হোক, রামপুর হোক, যেন মন চায় হ্যানে হোক। আর একটু করে দেবে। অনেকে কয় যে আসলে নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ এইসব জায়গায় যাবো না, আমি নারায়ণগঞ্জ কেরানীগঞ্জেও ফিরে দেবো ভাই, নারায়ণগঞ্জ সিটির ভিতরে যাবো, আর হলো কেরানীগঞ্জ সিটির ভিতরে ভাই আমি ইনশাল্লাহ দিব। ডিপ আছে, এটা হলো 145 লিটার, এটা ভাই দেখেন খুলে দেখাইলাম। এটা হলো 1D4GD EL মডেল, LX হলে লাইট হবো, EL হলে লাইট হবো, ওটার কারণে 500 টাকা ব্যবধান আছে। এটা 25,000 টাকা, এটা 205 লিটার। এটা ভাই যে গ্লাসওয়ালাটা হলো 29,500, এই গ্লাস ছাড়াটা যদি লোন তাহলে 28,800। আর এটা হলো ভাই 255 লিটার, এটা গ্লাস ছাড়া, এটা গ্লাস হয় না, গ্লাস শুধু এই 205ই হয়, এডিতে হয় না। আর এটা রেট হবে ভাই 33,200 টাকা। 33,200 টাকা, 19%, সব 19% ভাই, 19%। অনেক সময় দেন, আমরা ভিডিও করতে আসলে ভালো লাগে। সো দর্শকদের জন্য কিছু বলেন ভিডিওর একেবারে শেষ পর্যায়ে, আর আপনার অ্যাড্রেসটা কি? আমার অ্যাড্রেসটা আগে কই দিই ভাই, আমার লোকেশন হলো যাত্রাবাড়ি, ধলপুর রোড, আল করিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতালের অপোজিটে। আয়া দেখবেন ভাই আমি বই রইছি, দেখবেন আমি বই রইছি, মাগার হুগায় গেছি গা, ওটা হলো আমার ছোট ভাই, ঠিক আছে, দুইজন একই জিনিস, কোনো সমস্যা নেই। তারপরে ভাই আরেকটু কই দিই, যারা ঢাকার বাইরে নিতে চান, যারা আমার প্রবাসী ভাইরা, ভাই আমি নিজে প্রবাসী থাকেছি, যারা ঢাকা এই প্রবাস থেকে আমার থেকে কিনে, আসলে এটা টাকাটা কিনে না, ওটা হার গায়ের রক্তটা কিনে ভাই। আমি যখন করছি ভাই, ওটা আমার যেই টাকা কামাই লইছিল ভাই, আসলে টাকা ছিল না, আমার গায়ের রক্ত আসলো। তো অবশ্যই আমার প্রবাসী ভাইকে আমি স্যালুট করি ভাই। আপনারা
যখন কিনবেন ভাই আমি নিজে দাঁড়ায় থেকে চেক টেক করে আপনার হ্যানে দেবো। আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চান সদর পর্যায়ে 1000 টাকার মাধ্যমে ডেলিভারি করে দেবো আমরা। এই থ্যাংক ইউ সো মাচ, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।